मजमा यो ही मुलाकातों में मैंने सनम तुझको चुना लाखों में। আবার শুরু দৌড়ানি সবার আসবে অনেক বিশাল গরু সময় এখন হাটে যাওয়ার কুরবানি ভাই কুরবানি দিদি কুরবানি কুরবানি ভাই কুরবানি দিদি কুরবানি আবার শুরু দৌড়ানি সবার আসবে অনেক বিশাল গরু সময় এখন হাটে যাওয়ার যাব আমি গাব তলি গরু দেখব খালি ব্যাপারীর ডিমান্ড শুনে মারব আমি হাততালি কেউ গরু কিনলে ভাই দৌড়ে সামনে যাই আগে গিয়ে জিগাই এইটা কত নিছে ভাই জিত সেন ভাই মোটেও ঠকে নাই ভালো গরু পাইছেন কম টাকায় ওহো ব্যাপারি বুঝতে পারে নাই হয়তো প্রথমবার আসছে ঢাকায় ও কুরবানি আইছে কুরবানি যাবো কিনতে গরু গাব তলিতে ও চারিদিকে থাকবে গরুর ধুম মাতবে সবাইদের খুশিতে ও কুরবানি আইছে কুরবানি মাতবে সবাইদের খুশিতে গরু কেনার পরে বাসায় ফিরে বাপরে ছবি দেই না ডরে বলবে সে গোলাপি গরু কই তবে যাবে না ভোলা সেলফি তোলা ফেসবুকে তে দিয়ে বলা হ্যাশট্যাগে কুরবানির হইচই গরু তো কিনলাম ভাই প্যারা তো শুরু তাই গরুর খাবার দিতে ডেলি ঘাসের বোঝা ভাই কাজ করে বেহাল হইছি রে রাখাল ঈদের আগে যে কোনো খাওয়া দাওয়াই নাই কি করি চেলাতে মরি বাপে কান্দানি চাকরি দিছে ওহ নিজের লাগে ব্যাপারি সারাদিন ঘুরি গরুর পিছে হে ধার দে রে ছুরি চাপাটি সব ধার দে রে হে ধার দে রে ছুরি চাপাটি সব ধার দে রে আর ধার দে এই ধার দে ছুরি চাপাটি ধার দে ঈদের দিন আমি ওই যে কষাই পয়সা গরুর মাংস কবাই এই কাপলা পাইলে মজা লয় সব হিসাব শেষে আপে এসে মাংস দিয়া কয় যে হেসে ওবি এবার ডেলিভারি বয় ঈদের দিন থিকাই তিন বেলা মাংস খাই পেটে তেল চর্বি জমে হইতাছি ভালো মোটাই রাখ পেরা পকেটে উড়া ঘুম রকেটে কুরবানির সিজনে চলে এগুলাই সব শেষে ভাই সবাইকে জানাই অতনু বাইন থেকে ঈদ মুবারক ওহ কুরবানির সব আনন্দ সবার মাঝে তে ছড়িয়ে যাক এবে টাইম কই গিয়া মরলা এবে গরু কিনাত মই আইছি নুবে হখলটি কই গিয়া হামাই সবে সাসানু বাজারো আইছি বে এবে টাইম কই গিয়া মরলা এবে গরু কিনাত মই আইছি নুবে হখলটি কই গিয়া হামাই সবে সাসানু বাজারো আইছি বে সাসা জানে কি আইছ বাজারো আসমানো সান মই দেখলাম ফেখো সাসাই কোন গরু লইন দেখো লগে লগে থাকো বে এক বছর বাদে মুই আইছি গরুর হাটে এক বছর বাদে আইছি গরুর হাটে বড় একটা গরু আমি কিনু গরু কিনিয়া বাড়িত লইয়া যাইমু গরু কিনু হে বড় গরু কিনু ফিরিজ বড়িয়া আসামাস খাইমু সাসা পাতার না ঘুরাইয়া আমার কথা কান শুনি লও বেশি গছ মছ না করিয়া জেঠা পছন্দ লই লও না বেটা বাতি যা তুই বুঝতে নাই বড় গরু না লইলে মান সম্মান তাক তো নাই ও সাসা আমারে একটা
বড় গরু দেখাও বাজার সপ্তাহ কি বড় গরুর গেছে তোমরা আমারে প্লিজ লইয়া যাও ইজ্জত আমার যাইব পুরো গরু দিলে যাব ইজ্জত আমার যাইব পুরো গরু দিলে যাব বাসা মরা লেবে লই যাইব এলাকাত নাম ডুবি যাইব গরু কিনবু হে বড় গরু কিনবু হাত করা দি বুনা করি খাইমু মায়া লাগে আমার খুব চাইয়া আপনার ভাই অনেক বড় গুলদার রান্না লইয়া আপনি আসুন চাইতা চাষা নিয় তাল্লা দেখবা কুরানো কইছই আমরা রুচি তাল্লা পাকড়ে খুশি কিলা রাখতাম ও চিন্তা করতাম দেখা সাইজর পায় না যাইতাম গরু চোখ নাই আমরা সবে নিয়তর পায় রাখতাম দুনিয়ার মানুষ না দেখাইয়া আল্লাহ রে দেখাইতাম মাহবুব যদি খুশি যায় না কিছু লাগত নাই গরিব মিসকিন লইয়া খাইলে আপনার ক্ষমত নাই ইফরত্তরে বা খালি নিজের খুশির নাই সবরে লইয়া খাওয়ার মজা আর ফুস্তাত নাই গরু পিসকা পালাইলেও আল্লাহ ফিরিয়া চাইতা নাই ফ্রিজও পড়বাই মজায় খাইবাই আল্লাহ ফাইতা নাই লাভ ঠেকার গরু ফেলাইয়া হৌ ফিরতা লাভ কুরবানি তো কবুল হইতো না বুঝছো নিপাশা চিন্তা করি গেলাই দেখি আরে বাবা যখন কইছো এটা নাকাও কইছো কথা তো বুঝ হইছো বুঝছো চিন্তা ফালাই দিছো যাইও পছন্দ করিয়া গুরু এটা লইলে শফিক বরকত কত নাম কত তে তুমির কত
কতই শাখা দিয়েছে জীবন দেয়নি তোমার রক্ত শয্যা পাতিয়া এখানে ঘুমাইছে পরিপাটি রে আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার জন্মভূমির মাটি আমার বাংলাদেশের মাটি।